হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি সোহাগ চলে এসেছি আপনাদের মাঝে। তো আমি আজকে আমাদের বর্তমান হিরোতে যে মডেলগুলো রয়েছে সেগুলো আপডেট প্রাইস জানানোর চেষ্টা করবো এবং কোন বাইকে কত টাকা ডাউন পেমেন্ট দিলে আপনারা কিস্তির সুবিধা নিতে পারবেন এবং কত মাসের কিস্তির সুবিধা রয়েছে সেই বিষয়ে জানানোর চেষ্টা করবো। তো চলুন সম্পূর্ণ ভিডিও শুরু করা যাক। তো হিরোতে কিন্তু বর্তমানে একের পর এক ধামাকা বাইক চলে আসছে। আমাদের হিরোর এখন বর্তমানে লিজেন্ডারি বাইক চলে আসছে, সেটা হলো ইগনাইটর xtec, অর্থাৎ নতুন ভার্সনের, নতুন আঙ্গিকে, নতুন ডিজাইনের সম্পূর্ণ নতুন কিছু নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছে, যেটা ইগনাইটর xtec। তো ইগনাইটর xtecটা সম্পূর্ণ নতুন আঙ্গিকে করা হয়েছে এবং এটার প্রথমে যদি হেডলাইট দেখানোর চেষ্টা করি, হেডলাইটের ডিজাইন পরিবর্তন করা হয়েছে। মিটার সেগমেন্ট যদি দেখানোর চেষ্টা করি, সেটা হলো ডিজিটাল মিটার করা হয়েছে, অর্থাৎ সম্পূর্ণ নতুন। তো এই বাইকটা বাংলাদেশে রিসেন্টলি লঞ্চ হয়েছে এবং এটার সিসি হলো 126.2 সিসি, যেটা আপনারা রেজিস্ট্রেশন করলে ঢাকা মেট্রো ল পেয়ে যাবেন, অর্থাৎ ল সিরিয়ালের নাম্বারগুলো পেয়ে যাবেন। তো এটা বাইকের বর্তমান প্রাইস হলো 1,55,000 টাকা। মাত্র 45,000 টাকা ডাউন পেমেন্ট করলে আপনারা এটা 18 মাসের কিস্তির সুবিধা নিতে পারেন। পরবর্তী যে বাইকটা নিয়ে বলবো সেটা হলো থ্রিলার 160R। এই বাইকটার সাথে অবশ্যই সবাই পরিচিত। তো এই বাইকটা বর্তমানে প্রাইস হলো 2,10,000 টাকা, যেটা ডাবল ডিস্ক। এটাতে আপনারা 70,000 টাকা ডাউন পেমেন্ট করলে আপনারা 24 মাসের কিস্তির সুবিধা নিতে পারবেন এবং 1% ইন্টারেস্ট রেটে নিতে পারবেন এটা। তারপর যে বাইকটা সম্পর্কে বলবো সেটা হলো হিরোর একটা লিজেন্ডারি বাইক, সেটা হলো হিরো হাং 150R ABS। এই বাইকটাতে আপনারা 13,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন বর্তমান অফারে। এবিএস বাইকটা অফারে পাওয়া যাচ্ছে 1,91,000 টাকা এবং ডাবল ডিস্ক বাইকটা পাওয়া যাচ্ছে 1,80,000 টাকা। তো ডিসকাউন্ট দিয়ে আপনারা কিন্তু এই বাইকটা নিতে পারবেন এবং মাত্র 55,000 টাকা ডাউন পেমেন্ট করলে আপনারা 24 মাসের কিস্তির সুবিধা নিতে পারবেন। শুধু তাই নয়, এই বাইকে রয়েছে থাইল্যান্ড ট্যুরের ব্যবস্থা, অর্থাৎ আপনারা যদি এই মাসের মধ্যে এই বাইকগুলো কিনেন তাহলে আপনারা থাইল্যান্ড যাওয়ার সুযোগ এটা পেয়ে যাবেন এবং নিশ্চিত লটারি ক্যাশব্যাক রয়েছে বাইকটাতে। যারা এই বাইকগুলো পারচেস করবেন তাদের জন্য রয়েছে সর্বোচ্চ 30,000 টাকা লটারি ডিসকাউন্ট। পরবর্তীতে যারা স্কুটার প্রেমী, আমাদের স্কুটার কিন্তু দুইটা মডেল রয়েছে। একটা হলো হিরো মাইস্ট্রো এজ, আর একটা হলো হিরোর প্লেজার। তো এই যেটা দেখাচ্ছে সেটা হলো মাইস্ট্রো এজ, একটা নতুন কালার, সেটা সম্পূর্ণ এখন বর্তমানে ডিজিটাল মিটারে পাওয়া যাচ্ছে। আগে কিন্তু এটা অ্যানালগ মিটার ছিল। বর্তমানে মাইস্ট্রো এজ xtec যেটা, সেটা সম্পূর্ণ ডিজিটালে পাওয়া যাচ্ছে। এটার বর্তমান প্রাইস হলো আপনার 1,70,000 টাকা। তো মাইস্ট্রোয়েজের কিছু নতুন কালার এসেছে আমাদের মাঝে, যেটা হলো ব্ল্যাক কালার। আগে কিন্তু আমাদের কোনো গাড়ি স্কুটার ব্ল্যাক কালার ছিল না, বর্তমানে এটা ব্ল্যাক কালারও পাওয়া যাচ্ছে। তো যারা ব্ল্যাক কালারটা পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং প্লেজার কিন্তু আমাদের অনেক আগে থেকেই প্রচলন রয়েছে। প্লেজার যারা ফিমেল পার্সন আছে তাদের জন্য খুবই জনপ্রিয় এটা, যেহেতু আমাদের এটা হাইটে কম আছে, সবাই সব ধরনের হাইটের লোক এটা চালাতে পারে। তো এটা হলো 102 সিসি, এটা বর্তমানে প্রাইস রয়েছে 1,48,000 টাকা। হাঙ্কের কথা পূর্বে বলেছে, এটা হলো হাং 150 ABS। এটার যেটা ডাবল ডিস্কটা সেটা কিন্তু আপনারা পাচ্ছেন 1,80,000 টাকা এবং যেটা ABS সহকারে সেটা পাচ্ছেন 1,91,000 টাকা। এটা কিন্তু নতুন গ্রাফিক্সে এসেছে বর্তমানে। এটা হলো আমাদের ইগনিটর টেকনো, অর্থাৎ ইগনিটরের আগের ভার্সন যেটা, xtec-এর আগের ভার্সন যেটা, সেটা হলো ইগনিটর টেকনো। এটা তো বর্তমানে 4,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 1,44,000 টাকার দাম, বর্তমানে 4,000 টাকা ডিসকাউন্ট 1,40,000 টাকা পাচ্ছেন, অর্থাৎ রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা 125-এর একটা বাইক পাচ্ছেন। আর হাঙ্কের মধ্যে যেটা সবচেয়ে জনপ্রিয় ছিল, হাঙ্কের সিঙ্গেল ডিস্ক বাইকটা অনেকেই খোঁজ করে থাকেন, তাদের জন্য আমাদের এই সিঙ্গেল ডিস্কটা রয়েছে বর্তমানে অ্যাভেলেবেল। সিঙ্গেল ডিস্কের দুইটা কালার হয়ে থাকে, একটা রেড কালার, একটা ব্লু কালার, দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। বর্তমানে এটার প্রাইস হলো 1,75,000 টাকা। এবং হিরোর 110 সিসির মধ্যে একটা বাইক রয়েছে, সেটা হলো প্যাশন এক্স প্রো। এটা হলো i3s মডেলটি, এটা বর্তমানে পাচ্ছেন 1,28,000 টাকা। এবং 125-এর মধ্যে আমাদের আরেকটি মডেল রয়েছে, সেটা হলো হিরো গ্ল্যামার, যেটা ওয়ান কাইন্ড অফ লিজেন্ডারি বাইক। এটাও কিন্তু আপনারা বর্তমানে পাচ্ছেন 1,40,000 টাকা। তো এখন আমি 100 সিসির সমারোহ দেওয়ার চেষ্টা করবো, যেটা হলো আমাদের 100 সিসির মধ্যে কিন্তু স্প্লেন্ডার IBS বাইকটি রয়েছে। এই স্প্লেন্ডার IBS বাইকের বর্তমান প্রাইস হলো 1,15,500 টাকা। এবং স্প্লেন্ডারের মধ্যে বেশ কয়েকটা প্রকার আছে, সেটা হলো স্প্লেন্ডার স্পেশাল এডিশন, অর্থাৎ যেটা 25 ইয়ার্স উপলক্ষে কোম্পানি লঞ্চ করেছে, সেটা বর্তমানে পাওয়া যাচ্ছে 1,17,500। এবং যারা সর্বনিম্ন বাজেটের বাইক করছেন, সেটা হলো আমাদের HF ডিলাক্স রেড কালার, সেটা হলো 1,06,500 টাকা। এবং এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, সেটা হলো ব্ল্যাক কালার, এটার প্রাইস হলো 1,08,500 টাকা, অর্থাৎ 2,000 টাকা বেশি। আর স্প্লেন্ডার প্লাস রেগুলার যে বাইকটা রয়েছে সেটা হলো আপনার 1,14,500 টাকা। তো স্প্লেন্ডারের মধ্যে কিন্তু একটা xtec ভার্সন এসেছে, অর্থাৎ সেটা হলো সম্পূর্ণ ডিজিটাল মিটার। আপনারা যে দেখার চেষ্টা করেন, স্প্লেন্ডারের মধ্যেও কিন্তু ডিজিটাল মিটারে পাওয়া যাচ্ছে। এটার বর্তমান প্রাইস হলো 1,24,500 টাকা, যেটা হলো CBS ব্রেকিং সিস্টেম, আধুনিক সব ফিচার নিয়ে কিন্তু বর্তমানে এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এই সবগুলো বাইকে কিন্তু আপনারা 30,000 টাকা ডাউন পেমেন্ট করলে আপনারা 18 মাসের কিস্তির সুবিধাটা নিতে পারবেন।
110 সিসির মধ্যে আরেকটা নতুন বাইকের সেটা হলো প্যাশন এক্স প্রো xtec, অর্থাৎ 110 সিসির মধ্যে ডিজিটাল মিটার বর্তমানে পাওয়া যাচ্ছে এবং সম্পূর্ণ এলইডি ফিচারে পাওয়া যাচ্ছে। এই বাইকটার বর্তমান প্রাইস রয়েছে 1,40,000 টাকা। তো আমি এতক্ষণ কিন্তু জানিয়ে দিয়েছি আমাদের কোন বাইকে কত টাকা ডাউন পেমেন্ট এবং বাইকের বর্তমান মূল্য। আমাদের কাছে কিন্তু কিস্তির সুবিধা রয়েছে, যারা কিস্তি নিতে চান তারা 18 মাস থেকে 24 মাসের কিস্তির সুবিধা রয়েছে, কিস্তির সুবিধা নিতে পারবেন। কিস্তি নিতে হলে আপনাকে চাকরিজীবী, ব্যবসায়ী, বাড়ির মালিক হতে হবে। যারা চাকরি করেন স্যালারি সার্টিফিকেট, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, এনআইডি কার্ডের কপি, বিদ্যুৎ বিলের কপি। আর যারা বাড়ির মালিক রয়েছেন তাদের হলো আপনার বাড়ির দলিলের কপি, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, এনআইডি কার্ডের কপি, বিদ্যুৎ বিলের কপি। আর যারা ব্যবসায়ী রয়েছেন ট্রেড লাইসেন্সের কপি, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, এনআইডি কার্ডের কপি, বিদ্যুৎ বিলের কপি। এগুলো দিলে আপনারা কিন্তু 24 মাসের কিস্তির সুবিধা নিতে পারবেন। তাছাড়া রয়েছে আমাদের এক্সচেঞ্জের সুবিধা। যারা পুরাতন বাইক রয়েছে তারা কিন্তু চাইলে ওই বাইকটা দিয়ে আপনারা কিন্তু নতুন একটা বাইক পারচেস করতে পারবেন। আমাদের হিরোতে প্রত্যেকটা গাড়িতে রয়েছে কিন্তু 5 বছর ইঞ্জিন ওয়ারেন্টি অথবা 70,000 কিলোমিটার পর্যন্ত, অর্থাৎ 5 বছরের মধ্যে কিছু হলে আপনাকে কোম্পানি উইদাউট কস্টিংয়ে সেটা রিপ্লেসমেন্ট করে দিবে। তাছাড়া আমাদের এটা 3S পার্টস, সেল, সার্ভিস, স্পেয়ার পার্টস, অর্থাৎ আপনারা চাইলে এখান থেকে পার্টসের সুবিধা নিতে পারবেন এবং সার্ভিসও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, এটা হলো মিরপুর 60 ফিট রোডে অবস্থিত, 36/A, উত্তর পিরেরবাগ, ছাপড়া মসজিদের খুবই নিকটে, 60 ফিট রোড, মিরপুর, ঢাকা 1216। যারা ভিডিও দেখে আসতে চান তাদের জন্য আমাদের পক্ষ থেকে রয়েছে 5টি গিফট অফার, অর্থাৎ এই মাসের মধ্যে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের মধ্যে আপনি কিন্তু বাইক কিনলে কিন্তু পেয়ে যাচ্ছেন 5টি গিফট অফার, সেটা ক্যাশ হোক কিস্তি হোক। একটা হেলমেট, একটা ডাস্ট কভার, একটা চাবি রিং, একটা উইন্ড ব্রেকার্স এবং একটা লক পেয়ে যাচ্ছেন আমাদের এই বাইকগুলোর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।